হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আপনারা সবাই আমার বিভিন্ন ভিডিওতে আমার এই ছাগিটাকে দেখেছিলেন যে ছাগিটা বাচ্চা প্রসব করবে, সময় হয়ে গেছে, আজকে মনে হচ্ছে সে বাচ্চা প্রসব করবে। তো আপনারা আসলে কি দেখে বুঝতে পারবেন যে ছাগিটা আজকে বাচ্চা প্রসব করবে? ছাগিটা ঘন ঘন প্রস্রাব করবে, মোটামুটি সে ডাকাডাকি করবে সেই দিন, হ্যাঁ। আর ছাগিটার উলান অনেকটা ছেড়ে দিবে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো ছাগিটা মনে হয় আজকে যে কোনো সময় বাচ্চা প্রসব করবে। তো আমি অন্যান্য ছাগল থেকে আমার এই ছাগিটাকে আমি আলাদা করে রেখেছি। এই সাইডে কিছু খড় বিছিয়ে দিয়েছি আর ওকে তুলনামূলক একটু বড় করে বেঁধে দিয়েছি, ঠিক আছে। তো আপনারা ছেড়েও রাখতে পারেন। আমি ওর নিরাপত্তার স্বার্থে একটু বড় করে বেঁধে রেখেছি। তো ছাগিটা মনে হয় আজকে যে কোনো সময় বাচ্চা প্রসব করবে। তো এর আগে আপনাদের কিছু প্রস্তুতি অবশ্যই গ্রহণ করতে হবে। এইটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে ভায়োডিন, ঠিক আছে। এটা আপনারা যে কোনো মেডিসিনের দোকানে কিনতে পারবেন। এটা হচ্ছে যে কোনো কাটা ছেঁড়ার জায়গায় ব্যবহার করলে সেটা তাড়াতাড়ি শুকিয়ে যায়, ঠিক আছে। ছাগিটা যেহেতু বাচ্চা প্রসব করবে, তো এটা আমি ওর বাচ্চার নাভিতে ইউজ করব যেন নাভিটা তাড়াতাড়ি শুকিয়ে যায়। সেই সাথে এটা দিয়ে আমি বাচ্চা প্রসবের জায়গাও ওয়াশ করে দিব যেন তাড়াতাড়ি সেটাতে কোনো মাছি বা পোকা বসলে সেটা পোকা হয়ে যায় অনেক সময়, ঠিক আছে। তো এতে বাচ্চা আমার ছাগিটা সুস্থ থাকবে। তো এটা আপনারা ব্যবহার করতে পারেন। এটার দাম খুব একটা বেশি না, 100 টাকা দাম, হ্যাঁ। এটা আপনারা ফার্মেসি থেকে কিনবেন। আর বাচ্চা নাভি শুকানোর আগ পর্যন্ত ডেইলি 1 থেকে 2 বার এটা ইউজ করার চেষ্টা করবেন, তাহলে তাড়াতাড়ি নাভিটা শুকিয়ে যাবে। আর নাভি থেকে অনেক সময় টিটেনাস হয়ে যায় বাচ্চার, হ্যাঁ। তো সেই টিটেনাস হওয়ার সম্ভাবনা অনেকটা কমে যাবে কাটাছেঁড়ার জায়গায় যদি এটা আপনারা ব্যবহার করেন, হ্যাঁ। তো এটা আর আমি এখানে কিছু পরিষ্কার কাপড় রেখেছি। বাচ্চাটা যখন আসবে তখন আমি এই কাপড়টা দিয়ে বাচ্চার মাথাটা ধরে বের করব। আপনারা বাচ্চার হাত যদি আগে আসে কোনো মতেই সেটা ধরে টান দিবেন না, চেষ্টা করবেন 2টা হাত এবং মাথা পুরোপুরি যদি বেরিয়ে আসে তখন সেটা ধরে টান দিতে। তো এই কাপড়টা দিয়ে আমি বাচ্চার মাথাটা ধরে টান দিব, এতে বাচ্চাটা সহজে বেরিয়ে আসবে। তো এই ছিল আজকে ছোট্ট একটা ভিডিও। তো বাচ্চাটা যখন হবে তখন আমি একটা ভিডিও অবশ্যই আপলোড করব কি বাচ্চা পেলাম এই ছাগি থেকে আমি। তো ভালো থাকবেন, আমার এই ছাগিটার জন্য সবাই দোয়া করবেন যেন সুস্থভাবে বাচ্চাটা প্রসব করে। আল্লাহ হাফেজ।